মাত্র 99-এ এত কিছু, মাত্র 99 রুপিতে এত কিছু পাবো, আমার তো বিশ্বাসই হচ্ছিল না, তোমাদেরও শুনে বিশ্বাস হচ্ছে না তো। হ্যাঁ, কিন্তু সত্যি মাত্র 99 আমি এত কিছু খেলাম। তো চলো তোমাদেরকে পুরো ডিটেলস বলি। তো আমরা গেছিলাম স্টার মলে মুভি দেখার জন্য, কিন্তু মুভি দেখার টাইম ছিল 4টের সময়, আমরা প্রচুর লেট হয়ে যাই, প্রায় 1 ঘন্টা লেট। সেজন্য আমরা ডিসাইড করি চলো ফুড কোর্টে গিয়ে কিছু খাওয়া যাক, খেয়ে দিয়ে বাড়ি যাওয়া যাক। এই যে সামনের কম্বোটা দেখছো, এটা কিন্তু পুরো 99-এ। তো তোমরা যদি যেতে চাও আর এই কম্বোটা খেতে চাও, তাহলে কিন্তু তোমাদের যেতে হবে স্টার মলে 3rd ফ্লোরে। তো তারপরে আমরা এটা খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আরও কিছু অর্ডার দিয়েছিলাম, যেহেতু অনেকেই ছিলাম আর এইটুকুতে তো আমাদের পেট ভরবে না। তো তার জন্য আমরা পিৎজা অর্ডার করেছিলাম একটা, আর উইংস অর্ডার করেছিলাম। সত্যি বলতে খাবারগুলো খুবই টেস্টি ছিল। আর আমি পিৎজা হাটের পিৎজা এই ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি। এর আগে বহু পিৎজা খেয়েছি, অনেক জায়গার পিৎজা খেয়েছি, যেগুলো আমি নাম নিচ্ছি না, বাট আমার সেগুলোও খুব ভালো লেগেছে। বাট এই পিৎজাটা অনেক ভালো লেগেছিলো আমার। সিনেমা তো দেখা আজ হলো না, যেহেতু 7:30 একটা শো ছিল, কিন্তু বাড়ি যেতে অনেক রাত হয়ে যেত, সেজন্য আমরা ওই শোটাও দেখিনি। তো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে কিন্তু অন্য একটা জায়গায় চলে গেছিলাম। তো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ব্লগ সব ফলো করতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে একটু শপিং করি, তারপর আমরা কোথায় গেলাম দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে